আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নজরুল ইসলাম। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল টিভি ইউটিউব। বন্ধুরা, আজকে যে দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি, এটি হলো 2018 সালের মে মাসের 25 তারিখে দান করা। তো বন্ধুরা, অনেক বৃষ্টিপাত, আপনারা জানেন। তো বৃষ্টিপাতের ভিডিওটা আমি আমার মোবাইলে রেকর্ড করছি অনেক আগে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে অনেক বৃষ্টিপাত হয়েছে, সেই বৃষ্টিপাতের ভিডিওগুলো আমি আপনাদের আজকে দেখাচ্ছি। তো কত ভারী বৃষ্টিপাত মনে হচ্ছে সেটি আপনারা লক্ষ্য করতেছেন, যে এখানে বৃষ্টিগুলো কিভাবে আসতেছে, যে ধারেগুলো রাস্তাতে অলরেডি পানি জমে গেছে। যেখানে আমরা বছরে একটা বৃষ্টি দেখি না, সেখানে অনেক পানি জমে গেছে। আর গাড়িগুলো চলতেছে, আপনারা তাও দেখতেছেন পানির ভিতরে। দৃশ্যটা দেখেন। এবং গাছপালাগুলো, অনেক ঝড় বাতাস, তো তাই গাছপালাগুলো হেলে ফুটতেছে আর কি। তো বন্ধুরা, এই দৃশ্যটি আমি ধারণ করছি 2018 সালের মে মাসের 25 তারিখ। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন বন্ধুরা। আসসালামু আলাইকুম। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।